একজন যাত্রীর ছোট্ট একটি ভুলের কারণে ঢাকা মেট্রোর ১২ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেল। একটি সাধারণ বোতল, যেটির প্রোডাক্টিং কস্ট বা ভ্যালু হয়তো ৫ থেকে ৬ টাকার বেশি হবে না, তবে এই একটা বোতল আমাদের মেট্রো রেলে প্রায় ১২ লক্ষ টাকার ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে মাত্র ১ ঘন্টায়। গত ১৪ ফেব্রুয়ারি একজন যাত্রী কোচে প্রবেশ করতে দেরি হতে থাকায় মেট্রো রেলের স্বয়ংক্রিয় দরজাটি বন্ধ হওয়া আটকাতে একটি পানির বোতল এগিয়ে দেন দরজার ভেতরে। সাথে সাথে সেন্সরটি আটকে যায়, দেখা দেয় বিঘ্ন। তখন থেকেই টানা ১ ঘন্টা বন্ধ ছিল ঢাকা মেট্রো। আর সেই হিসেবেই ১ ঘন্টায় প্রায় ১২ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হয় ঢাকা মেট্রো। মূলত একটি সমীক্ষায় দেখা গেছে বর্তমানে মেট্রো রেলের দৈনিক আয় প্রায় ১.৫ কোটি টাকা। দিনে মেট্রো চলছে ১৪ ঘন্টা। সে সূত্র ধরেই দেখা গেছে ঘন্টায় মেট্রোর আয় প্রায় ১০ লক্ষ টাকার উপরে। ফলে যে যাত্রীর কারণে মেট্রো প্রায় ১ ঘন্টারও বেশি সময় বন্ধ ছিল, বলাই যায় যে তার কারণে মেট্রো রেলে প্রায় ১২ লক্ষ টাকার ক্ষতি হয়েছে ১ ঘন্টায়। তবে এই ঘটনায় সে যাত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সে তথ্য এখনও পরিষ্কার নয়। তবে এ ঘটনায় সাধারণ যাত্রীসহ অনেকেই মেট্রো রেল নিয়ে পড়েছেন দুশ্চিন্তায়। পাশাপাশি মেট্রো রেল ব্যবহারে আরও সতর্ক হবার ব্যাপারটিকেও নজরে রাখছেন তারা। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে সাথে থাকুন। নিয়মিত খবর পড়তে ভিজিট করুন www.ajkerprosongo.com। আজকের প্রসঙ্গ।